দেখুন কতটা নরম হয়েছে। চলো তাহলে ভাপা চিকেন কিভাবে করতে হয় দেখে নিই। আমি আধ ঘন্টা মতন মেখে রেখে দিয়েছিলাম। এবার আমি এগুলোর মধ্যে ফয়েল পেপারের মধ্যে এবার আমি মুড়ে দেবো একটা একটা করে। ভালো করে আমি আবার একটু মাখিয়ে নিচ্ছি। আমি এখানে বেশিরভাগ কাঁচা লঙ্কাটা দিয়েছি, গুঁড়ো লঙ্কা অল্প করে দিয়েছি। হয়ে গেছে। এটার মধ্যে এরকম করে আমি 3 পিস 2 পিস করে আমি এক এক করে এর মধ্যে আগে দিয়ে নেব, তারপরে আমি মুড়বো। এবার আমি এক এক করে সব কটা মুড়িয়ে দেবো। এমনভাবে মুড়ে দিতে হবে মশলাগুলো যেন বেরিয়ে না যায়। আমি আরেকটা দেখিয়েছিলাম রেসিপি যে ভাপা, সেটাও কিন্তু আমি জলের মধ্যে করিনি, বালির মধ্যে করেছিলাম। এটা আমি গরম জল ফুটছে তার উপরে ঝাঁঝরি থালা দিয়ে করব। এটা অবশ্যই একটুখানি মাখিয়ে, মশলাটা মাখিয়ে একটু খানিকক্ষণ রেখে দেবেন, তাহলে মাংসটা খুবই নরম হবে। আমি এক এক করে আমি সব কটাই মুড়ে নেব। এবার আমি এক এক করে থালার মধ্যে সব তুলে নিচ্ছি। জলটা আমি বসিয়ে গেছিলাম, জলটা ফুটে গেছে। আমি এবার এই থালাটা আমি এর উপরে বসিয়ে দেবো, দিয়ে আমি এর উপরে একটা একটা করে এইভাবে বসিয়ে দেবো। এর উপরে আমি এবারে এইভাবে ঢাকা দিয়ে আটকিয়ে রেখে দেবো। তাও 15 থেকে 20 মিনিট পরে আমি একবার খুলে দেখব। জলটা যদি কমে যায় তাহলে জল আমি আরেকটু দিয়ে দেবো। 25 মিনিট হয়ে গেছে। আমি এবার এটা খুলব। আমি এবার এটাকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা হতে সময় দেবো, তারপর আমি এটাকে খুলছি। এক এক করে আমি এবার সবগুলো খুলে নিই। এইভাবে মাংসটা রান্না করলে খুবই নরম হয় এবং পুষ্টিকরও হয়। আর আমি আপনাদের দেখিয়ে দেবো যে কতটা নরম হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। কম সময় লাগে, মশলাও কম লাগে। তেল কিন্তু ওই মাখার সময় যেটুকুনি দিয়েছিলাম ওইটুকুনি তেল কিন্তু আমি আর দিইনি। বাড়িতে বানাবেন এবং ভালো লাগলে কিন্তু ছোট্ট হেসেলকে কিন্তু লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি একটা বার করে দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে। খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। বাড়িতে কিন্তু অবশ্যই একবার বানিয়ে দেখবেন।